নমস্কার, শ্রাবণীস কিচেন থেকে আমি শ্রাবণী তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি শুরু করছি। আজকের রেসিপির নাম, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো বন্ধুরা, পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকো এই কামনাই করি। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা জানাই। আর যারা এখনও করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার পরিবারের সদস্য হয়ে যাও। সকলকে পুরো ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজ আমার রেসিপি শুরু করছি। এসো, দুধ পরোটা আর করব ছানা পটল। এই দুধ পরোটার জন্য এখানে নিয়েছি আমি মেজারমেন্ট কাপে 1 কাপের ময়দা, 1 কাপ ময়দা, তার সঙ্গে নিয়েছি 1 চামচ সাদা তেল, আর নিয়েছি এখানে 1/4 টিস্পুন চিনির গুঁড়ো করে নিয়েছি, সেটা পাউডার সুগার, 1/4 টিস্পুন নুন, আর নিয়েছি 1/4 টিস্পুন নিয়েছি বেকিং পাউডার। তার সঙ্গে নিয়েছি এখানে দুধ, এটাকে একটা ডো করে আনবো। আর নিয়েছি এখানে 5টা পটলকে নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। এখানে নিয়েছি 1/2 লিটার, না এটা হচ্ছে মেজারমেন্ট কাপের 1 কাপ দুধের ছানা করেছি। 1 টেবিল স্পুন নিয়েছি টমেটো পিউরি। আর এখানে একটা পেস্ট করব। এখানে আগে থেকে আমার টমেটো আর আদা, কাঁচা লঙ্কা, মানে 1/2 টমেটো, 1/2 ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। তার সঙ্গে পেস্ট করব 8টা কিশমিশ, 1 চামচ কাজু বাদাম, আর নিচে 1 চামচ চারমগজ। দেখে এটা পেস্ট করে নিয়ে আসছি। তাহলে আমি এখন এই পটলটাকে ভেজে নিয়ে আসছি আর এই ডোটাকে মেখে নিয়ে আসছি, তারপর তোমাদের সামনে দেখাচ্ছি। পটলগুলো ভেজে রেখে দিয়েছি। বাদবাকি যে তেলটা আছে, এখানে আমি তেলটা ইউজ করেছি সাদা তেল 2 টেবিল স্পুন। পটল ভেজে নিয়েছি, বাদবাকি যেটুকু তেল আছে তাতে গ্রেভিটা করব। এখানে জিরে দিচ্ছি 1/4 টিস্পুন সাদা জিরে, তাতে দিচ্ছি পেস্টটা করে রেখেছি, যে পেস্ট, এটা ধুয়ে জলটা দেবো। দেবো নুন, 1/2 টিস্পুন নুন, তার সঙ্গে দেবো 1/4 টিস্পুন সুগার পাউডার, দেবো 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, 1/2 টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দেবো। তার সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো পিউরিটা। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এটা। অসম্ভব টেস্টি রেসিপিটা তোমরা অবশ্যই করবে বন্ধুরা। এটা রুটি, পরোটা, লুচি, ভাত দিয়েও খুব ভালো লাগবে এই রেসিপিটা। আমি তো এটার সঙ্গে আজকে দুধ পরোটা শেয়ার করছি। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা গোটা, তার সঙ্গে ছানাটা একটু মেখে নিয়ে দিয়ে দিলাম। একদম সাধারণ জিনিসপত্র দিয়ে অসাধারণ টেস্ট হয় রেসিপিটা। খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এতে একটু জল দেবো। যেটা পেস্টটা করেছিলাম সেটা ধুয়ে, সেই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম।
এবার আস্তে আস্তে পটলগুলো দিয়ে দেবো। পটলের তেলটাও নিয়ে নিই। এই রেসিপিতে একটু তেলটা দিলে খুব ভালো খেতে হয়। দেওয়া হয়ে গেছে, এবার আমি চাপা দিয়ে দেবো। আমি 2 মিনিট পর আসছি। চাপাটা খুলছি। এবার আমি এতে দেবো, কালারটা দেখো বন্ধুরা কি অসাধারণ এসছে, 1/4 টিস্পুন গরম মশলার পাউডার, আর দেবো 1 চামচ ধনে পাতা, এটা আর একটুখানি শুকিয়ে নেবো, হলে তোমাদের আমি সার্ভ করে দেখিয়ে দেবো। আর একটুখানি ড্রাই করবো। এটা যে ময়দাটা মেখেছিলাম সেটাকে তো আধ ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম, তারপর 3টে লেচি হয়েছে, এই একটা, এটা আর এইটা। আমি তোমাদেরকে দুটো করে দেখাচ্ছি। এটা কিভাবে ভাঁজটা করেছি তোমাদের এখন আমি দেখিয়ে দিচ্ছি। সামান্য ময়দা ছড়িয়ে নিয়েছি, তারপর এটাকে বেলবো। এখন গোল করে বেলবো। ময়দাটা কিন্তু খুব ভালো করে ঠেসে নিয়েছিলাম। এবার দেবো তেল। ছড়িয়ে নিয়ে এরপরে ময়দা দিয়ে দেবো। এরপরে এটাকে ভাঁজ করব। এখানেও অল্প করে তেল দিয়ে দেবো। আবার এখানে একটু ময়দা ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে দিয়ে দিলাম। এবার এখান থেকে এরকম ভাঁজ করবো একটা, আর এখান থেকে আর একটা ভাঁজ এখানে করব, তাহলে এটা চৌকো হয়ে গেল। এবার এটাকে বেলবো। আমি আগেরটা নিচ্ছি, এটা একটু রেখে দিই। এটা করে তোমরা মিনিট 20 রেখে দিতেও পারো, কিন্তু আমি এখন রাখছি না, করেই দেখাচ্ছি তোমাদের। গোল পরোটা, ত্রিকোণ পরোটা সব তো করেছি, এবার আমি চৌকো করে দেখাচ্ছি। এবার এটাকে ভাজবো। চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। এখানে তেল বেশি দিয়েও ভাজতে পারো, আবার যেমনভাবে পরোটা করে অল্প তেল দিয়েও ভাজতে পারো, যার যেটা খুশি। আমি দু সাইড একটুখানি সেঁকে নিয়ে হালকা করে তারপর তেল দিয়ে ভাজবো এটাকে।
যতটা তেল দরকার ঠিক ততটাই দিচ্ছি। কি সুন্দর দেখো ফুলে উঠেছে। তাহলে এইভাবে সুন্দর করে ভেজে নিয়ে আমি আসছি। দুধ পরোটা আর ছানা পটল আমি সার্ভ করে দেখিয়ে দিলাম, অসাধারণ হয়েছে। এখন আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। অসাধারণ অসাধারণ কম্বিনেশন, তোমরা অবশ্যই করবে। আর এই যে পরোটা হয়েছে না, বড় বড় রেস্টুরেন্টকে হার মানিয়ে দেবে। যদি রেস্টুরেন্টের জিনিস বাড়িতে বসে খাই তাহলে তো দুর্দান্ত হবে। অবশ্যই তোমরা করে আমাকে জানিও তোমাদের কেমন লাগবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবে, তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবে, আর অল বাটনটাও ক্লিক করে রেখে দেবে। যখন আমার নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান তোমাদের সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তার সঙ্গে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো। নমস্কার।